সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, সামনে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদকে টার্গেট করেই আমরা এখনকার প্রতিবেদনগুলো বানানোর চেষ্টা করতেছি। বিশেষ করে যারা হাটের বিড়ম্বনা থেকে বাঁচতে বিভিন্ন খামারে বা গ্রামেগঞ্জে গিয়ে কুরবানির গরু, পছন্দের গরুটি কিনতে চান, তাদের জন্য এই প্রতিবেদনটা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর সমস্ত দেশীয় ষাঁড় গরু, যার খুব পছন্দের গরু, এবং এই খামারে তিনি দীর্ঘদিন থেকে ষাঁড় গরু লালন পালন করেন। আসলে কেন গাভী গরু লালন পালন করেন না এবং ষাঁড় গরু লালন পালন করে সে কেমন আছেন সেই বিষয়টি জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ছোট সাইজের, বিশেষ করে সিঙ্গেল ফ্যামিলি যারা কুরবানি দেবেন, তো তারা কিন্তু চলে আসতে পারেন এই দড়িগাঁও গ্রামে। দড়িগাঁও গ্রামটি অবস্থিত কেরানীগঞ্জের মধ্যে। আমরা কথা বলবো। আর এখানে দেখতে পাচ্ছি অনেকটা দেশীয় পদ্ধতি, একদম ন্যাচারাল খোলামেলা পরিবেশেই গরু লালন পালন করা হয়ে থাকে। আমরা দেখানোর চেষ্টা করছি, বিস্তারিত জানার চেষ্টা করবো খামারির কাছ থেকে, যে দীর্ঘদিন থেকে গরু লালন পালন করে অনেক টাকা লস করার পরেও কেন এই সেক্টরটা ধরে রেখেছেন আমরা জানবো তার কাছ থেকে। তো চলুন আমরা কথা বলি সেই অভিজ্ঞ খামারির কাছ থেকে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো, আল্লাহ রাখছে ভালো। কি নাম আপনার? আমার নাম আসগর আলী। আচ্ছা কাকা, আপনার পেছনে গরু দেখতেছি, আমরা যতটুকু জানি যে আপনি বহুদিন আগে থেকে গরু লালন পালন করেন। সেটা কত বছর বয়স থেকে শুরু করেছিলেন? এটা আমি ছোট থাকতো, এই যে বাপের ইয়েতে আমরা দুই সাইড দেশ সবাই ভালছি, হয় কোনো অনেক অস্ত বাড়ানোর চিন্তা ভাবনা আছি দেখি। বাড়ানোর চিন্তা ভাবনা আছেন, তার মানে অনেক দিনের অভিজ্ঞতা। হ্যাঁ। আসলে গরু লালন পালন করে এখান থেকে কি কোনো আয় উন্নতি বা কোনো অর্থ সম্পদ করা সম্ভব হয়েছে কিনা? এখন কম। এখন কম। বেশি যদি করতে পারি আল্লাহ বেশি দিতে পারে। আগে ভালো হতো, এখন কম হয়। হ্যাঁ, এখন কম হয়। এখন কেন কম হয় কাকা? কেন কম হয়? অনেক মনে করি দেশের মধ্যে এটার ইয়ে বেশি। কি বেশি মানে? খাবারের দাম বেশি? খাবারের দাম বেশি, মানুষ এটার দিকে আগে বেশি হয়েছে। আগে যেসব ব্যবসা ছিল আসলে হয় না, আর কিছু কম আর কি। তারপরেও বেশি হইলে বছরে এক বছর একটু মন যায়, এক বছর একটু, এক বছর ভালো যায়, এক বছর খারাপ যায়, এই দুইটা। আচ্ছা, এই নিয়েই আর কি মানে জীবন চলছে। হ্যাঁ। আমরা শুনলাম যে আপনি একটা সময় 7 লক্ষ টাকা লস খেয়েছেন। তো এত টাকা লস খাওয়ার পরে কেন এই সেক্টরটা ধরে রাখছেন? এটা ধরে রাখছি, জানি এটা করি। আর কোনো কিছু শেখেন নাই? না, এই শিকার মাঝে মনে করেন যাই ব্যবসা করতাম, যাই একটু বাইরে কর্ম, ওই যে মাই দেখায় একটু ড্যাম খাই গেলাম। আচ্ছা, কিন্তু মানুষ তো গাভী গরু লালন পালন করে, যে দুধ বিক্রি করে সংসার চলে, আবার সেখান থেকে বাছুর হয়, করে। কিন্তু গ্রামের মানুষরা বেশিরভাগই গাভী পছন্দ করে, আপনি ষাঁড় গরু কেন? ষাঁড় গরু মনে করেন সেই নিয়ত আছে করা, বুঝলেন? আমার কথা হচ্ছে যে এটা যে করতেছি সেটা আমি করতে চেষ্টা আছে আর কি। আগামীতে আবার কর্ম গাভিও কিছু করার চিন্তা ভাবনা আছে। গাভী করার চিন্তা আছে, মানে আশা ছাড়েন নাই? না, বাচ্চাদের দিন থেকে কর্ম। ষাঁড় গরু কি খালি ঈদকে টার্গেট করে লালন পালন করেন, নাকি সব টাইম, যে 4-5 মাস পরে বিক্রি করেন এরকম কিছু? 4 মাস পরও করি, আবার একবারে কোরবানি পর্যন্ত মনে করেন গরু থাকবেই। আল্লাহ 10টা তো 5টা তো মানে গরু থাকবে। মানে বছরের মধ্যে প্রতি সময় বেচা কেনা আছেন আর কি, যে লালন পালন করে যখন একটু প্রফিট হয় তখন বিক্রি করে দেন। এই তো আমরা একটু গরুগুলো দেখি, যে এখন যেগুলো দেখতেছি এগুলো তো 22 কুরবানির জন্য রেডি করতেছে। এই যে দেখতেছি, এটা কি দেশি জাত? দেশি জাত। এটা কতদিন হলো কিনেছেন? এটা 4 মাসের মতো। 4 মাস হচ্ছে। যদি মনে না করেন যে 4 মাস আগে এটা কত টাকায় কিনলেন? আসলে 43,000 টাকা। তাহলে আরো প্রায় আপনার 2.5 মাস বা আর হলো 1 মাস 1.5 মাস, প্রায় 4 মাসের মতো লালন পালন করতে হবে আরো। তো এই 4 মাস পরে এই গরুটার কেমন মূল্য আশা করতেছেন? লাখখানিক হবে। ওই সময় কতটুকু ওজন হতে পারে? 4-4.5 মণ। এখন বর্তমানে 3 মণের উপরে আছে। তার মানে কুরবানি আস্তে আস্তে 4-4.5 মণ হবে, তখন তো অবশ্যই 1 লাখ টাকা পার হওয়ার কথা। মানে এটা আশা না, বাস্তব যেটা সেটাই তো। তারপরেও অনুমান যে 1 লাখ টাকার নিচে আসবে না। কিন্তু এই যে গরুটা আপনি 46,000 টাকা কিনলেন না? 43,000 টাকা। তো 43,000 টাকা যে কিনলেন, এই গরুটার পেছনে আপনার কুরবানি পর্যন্ত কত টাকা খরচ হবে? পর্যন্ত 25,000 টাকা। তার মানে এই যে 7-8 মাস লালন পালন করে 20 থেকে 25,000 টাকা লাভের আশায় লালন পালন করতেছেন, এটা কি আসলে এনাফ?
হয় যে এরকম হইতে হয়, একটা গরু 20,000 25,000 এরকম ওই আর বেশি হয় না? আচ্ছা, কোনোটা আবার চালানো হয়। এটাও তো দেশি না? হ্যাঁ, এর উপর সব দেশি। সবই দেশি। তা এইটা কতদিন আগে কিনলেন? এটিও 5-6 মাস, 5-6 মাস। 6 মাস আগের কিনা। 6 মাস। তাহলে এটা এখন কতটুকু ওজন হতে পারে? 3.5 প্লাস হবে, 4 মনের কাছাকাছি হবে। তো এটা তো মাশাআল্লাহ কুরবানি আস্তে আস্তে 5.5 মণ হয়ে যেতে পারে, 5-5.5 মণ। 5 মণ। এটা তো এখন তাজা হয়েছে, আবার একটু তাজা হইব, মানে 5 মণের উপরে যাই। 5 মণের উপরে যাইবে, ও তো 5.5 মণের কাছাকাছি হবে আর কি। তাহলে এইটা ওই সময় কেমন দাম আশা করতেছেন? এটা তো আশা 1.5-এর মতো। 1.5-এর মতো। আচ্ছা, এটা তো দেশি, সবই দেশি দেখতেছি। এবং এই কালারগুলো ক্রেতাদের খুব পছন্দের। এই যে কালারের কারণে কি একটু দাম বেশি হয় নাকি? কালারের দাম বেশি। এইটা কতটুকু ওজন হতে পারে এখন? এটা 4 মণের উপরে আছে। 4 মণের উপরে আছে, তার মানে কুরবানি আস্তে আস্তে এটাও প্রায় 5.5 মণের কাছাকাছি যাবে। 6 মণ হবে। আচ্ছা, তো এইটা কেমন দাম আশা করতেছেন ওই সময়টা? এটাও ওই 1,60,000-1,65,000 এরকম যাইবে। 1,60,000-62,000। তারপরে মাঝখানের এটা তো একটু বড় সাইজ। এই দুইটা আবার বড়। এইটা কেমন, এটা কতটুকু ওজন হবে? এটা হলো 5 মণ হইব। 5 মণ হবে। তার মানে কুরবানি আস্তে আস্তে এটা 6-6.5 মণ হতে পারে। হ্যাঁ। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, তো এইটা ওই সময় কেমন দাম আশা করতেছেন? এই তো আশা 2-এর মতো। 2-এর মতো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আশা করা যায়। দর্শক আসলে সবগুলো দেখানো বা সবগুলো বিস্তারিত ওইভাবে জানা সম্ভব না। আপনারা দেখতেছেন যে সবটাই একই সাইজের, তো সব দেশি গরু। এই যে কাকা, গত কুরবানিতে তো অনেকে লস করেছে, তা আপনি আসলে গত কুরবানিতে কেমন ছিল আপনার? আমি 9টা গরু ছিল। হ্যাঁ, 3,00,000-3.5 লাখ মতো লাভ পাইছিলাম। লস করেছেন? না, 3.5 লাখ মতো লাভ পাইছি। 3.5 লাখের মতো লাভ হয়েছে। এবার কি মনে হচ্ছে আপনার কাছে? এবারও আশা তো সামনে বেশি হয়ে যাওয়ার কথা। আচ্ছা, গতবার কি হাটে বিক্রি করেছিলেন না বাড়ি থেকে বিক্রি করেছিলেন? হাটে। হাটে। হাটে বিক্রি। আর বাড়ি থেকে যদি, এই যে ধরেন আমরা প্রতিবেদনটা করতেছি প্রায় ঈদের 4 মাস আগে, তো এটা ম্যাচিউরড হতে বা হতে তখন আরো দাম বেড়ে যাবে। তো দেখা গেছে প্রতিবেদনের মাধ্যমে এখনই যদি কেউ গরু কিনে রাখতে চায়, সেই কোনো ব্যবস্থা আছে কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে দামটা কি এখনকারটা হবে না ওই সময়ের দামটা হবে? ওই সময়টা হইব। ওই সময়টা। হ্যাঁ, কিন্তু এখনকার দাম যদি হয়, না, এখন একটা এই গরুটা যদি আমি আমার কাছে কমসে কম একজন নিতে গেলে হয়তো 80,000-90,000 দিয়ে দেবো, 1 লক্ষ। হ্যাঁ, দিলে খাওয়াই দেবো। হ্যাঁ। আমার যেরকম খাওয়ান দেই, আমার গরু যেভাবে আমার ফালে আরো গরু আছে, যদি কেউ যদি আমার এইভাবে যেভাবে খাওয়ান, কারণ আমি যদি আমারটা আমি খাওয়াইতে চেষ্টা করি বেশি, তাহলে সেইগুলো যদি আমি নিয়ম থাকে তাহলে আমার তো নিব না। তখন আমি যে সেইটা রয়েছি চিন্তা করবো যে এইভাবে খাওয়াই আর দিবে। আচ্ছা, তার মানে খাওয়ার টাকা দিতে হবে। এখনকার দাম ধরবেন, খাওয়ার টাকা দিতে হবে। কিন্তু এই যে আপনি 4 মাস লালন পালন করে দেবেন, যে সেটা কোনো পারিশ্রমিক নেবেন না আপনি? সেটা তো ওই যে এখন এটার মূল্য বেশি দিতে হইব, বেশি না দিলে আমি 4 মাস খাটবো, যে খাটনি লাগে দিব। আচ্ছা, তার মানে একটু ধরে করতে হবে যাতে আপনার পারিশ্রমিকটা উঠে আসে। কিন্তু সেই সুবিধা বা সেই অপশনটা আছে তো, যে ধরেন আমি নিয়ে রাখলাম, আমি আপনার কাছ থেকে লালন পালন করে নিলাম, কুরবানির আগে আগে নিয়ে গেলাম, সেই সুবিধাটা কি পাওয়া সম্ভব? হ্যাঁ, দেবেন? হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দরদাম হবে, এই তো। এই যে গরুগুলো যে লালন পালন করতেছেন, এগুলো যে মোটা তাজা করতেছেন, আসলে কি খাওয়াই মোটা তাজা গুলো করতেছেন? এটিরে খাওয়াই বুট ভুসি। বুট আর ভুসি? বুটের ভুসি, বুট। আচ্ছা, গমসারি। গমসাকে খাওয়াই কুড়া, খাওয়াই যাও, আবার জমিতে ঘাস আছে, মানে ঘাস আর খ্যাট। হ্যাঁ, আচ্ছা, জমিনে ঘাস আছে। আচ্ছা, এই যে তারপরে এগুলো যে যখন ধরেন যে অনেকটা খোলামেলা বা ন্যাচারাল যে পরিবেশটা এইটা পাইছে, এই পরিবেশে গরু লালন পালন করতে আসলে কখনো অসুখ বিসুখ বেশি হয় কিনা? গরু অসুখ বিসুখ কি মনে করেন, যদি গরু আর বাচ্চা ছাড়া ছোট কাজে আমরা যা দেখেছি, সকাল টাইমে রোজরা গরু একটু রোজ খাওয়াইলে এই গরু ভালো থাকে, বিকাল টাইমে একটু রোজ খাওয়াইলে ভালো থাকে। তা আমরা সেই সিস্টেমে রাখছি, আমি আগে রই। রোদে একটা ভিটামিন ডি আছে, সেটা মানুষের ক্ষেত্রেও যা কাজ করে গরু পশু পাখির ভেতরে সেই কাজটা করে। তো মোটামুটি রোদে যদি করা যায় তাহলে অসুখ বিসুখ অতটা দুর্বল করতে পারে না বা অ্যাটাক করতে পারে না। এখন মনে করেন যদি আবার বেশি রোজরা রাখলে গরু নষ্ট হয়ে যায়, মানে খাওয়ালে তো সেরা বেশি রোদেও রাখা যাবে না, মানে সকাল টাইমে একটা আর বিকাল টাইমে একটা রোজ খাওয়াইলে
তাইলে গরু ভালো হয়, ভালো থাকে। ভালো থাকে। আচ্ছা, তাহলে মাশাআল্লাহ কোনো অসুখ বিসুখ এরকম হয় না? না আমার আল্লাহ যে কমই মানুষ সেটা কইতে না, মানে আমার আল্লাহ ভালো রাখে আর কি। আচ্ছা, যেমন একটু বলেন তো কাকা, যে শর্ট টাইম, যে 4 মাস 5 মাস বা দীর্ঘমেয়াদী, কোনটাতে আসলে বেশি প্রফিট মনে করেন? মানে কোরবানির যদি বাজার ভালো হয় তাহলে ভালোই, আর কিছু মন্দ হইলে কিছু মন্দই, এইরকমই। আচ্ছা, না সেটা তো আছেই যে এটা অনেকটা কপালের উপরে ডিপেন্ড করে, কিন্তু আমি বলতেছি কোনটা, যে ধরেন 4 মাস বা 5 মাস লালন পালন করলেন, মাংস হিসেবে কসাইদের কাছে বিক্রি করলেন, মাংস অথবা পূর্বে 1 বছর লালন পালন করে কুরবানির উদ্দেশ্যেই করলেন, কিন্তু 4-5 মাস লালন পালন করে বিক্রি করাটা লাভজনক বেশি, না দীর্ঘমেয়াদী লালন পালন করে লাভজনক বেশি? যদি কপাল ভালো হয় আর কি, তাহলে কোনটাতে কপাল বেশি? ভালো, কপাল ভালো কি, একটা মানুষ, আপনি আমি মানুষ, আপনার মানুষ, আমি আপনাদের থেকে অনেক লম্বা বেশি না, এরকম 2-4টা গরু করে লাগা, ওই 20টা গরু বললে ওই 5-6টা গরু যদি ভালো করে জায়গা তখন ওই লাভ বাড়ে। আচ্ছা, তার মানে এটার মধ্যে ভালো মন্দ একটা রেফার গরু মেজো আছে, চাইলে একটা জিনিস এইটাই যে কতটি গরু কিনছি, এখানে ওই গরু কিনছি এক সমান দাম, একটা বিকবো 1 লাখ, একটা বিকবো 82,000। অথচ দেখা গেছে যে গরুটা একটু হাইট কম সেটারই মাংস বেশি হচ্ছে, হ্যাঁ আর যেটা লম্বা সেটার মাংস কম হচ্ছে কিন্তু হাইটে বেশি, হ্যাঁ মানুষ ওটাই পছন্দ বেশি করে। হ্যাঁ। আবার মাংস মনে করেন ওই যে যেটা ওসালাম পয়সা, এটা যদি একটু বানানো যায় মাংস বেশি হইব। আচ্ছা, ইয়ার পরিমাণ আর কি। এই যে মানুষ যে ধরেন আরেকটা জিনিস আছে যে অনেক সময় লস করে, আসলে লস লস হওয়ার মূল কারণটা কি? লস হওয়ার মূল কারণটা হইলো, যদি আজকে আমি খাইতে পারবো 1 কেজি, যদি এখানে আমার 1.5 কেজি দেন পারবো না, তাহলে দেশে যে চুটুক চলবো, এ চুটুক হইলে আপনার সই আছে, যদি বেশি হয়, বেশি হইলে তাইলে একটু কম বেহে, আবার যদি একটু কম হয়ে যায় তাহলে বেশি বেহে, আচ্ছা এরকমই। আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে আগে লাভ ছিল এখন লাভ কম হয় খাবারের দাম বৃদ্ধির কারণে, তারপরে এই লসের বাজারে আসলে যদি এই সেক্টরে নতুন যারা আসতে চায়, বিশেষ করে অনেক প্রবাসী ভাই আমাদের কাছে ফোন দিয়ে বলে যে তারা খামার দিতে চায়, আসলে এই সেক্টরটা যদি এই সময়টায় আসে, তারা কি আসলে স্বাবলম্বী হতে পারবে বা নিজের পায়ে দাঁড়াতে পারবে গরু লালন পালন করে? এই যে একটা কথা যে কইলাম, যদি বেশি হয়, এখন এই যে খামার কিছু স্বার্থ আছে, মাইর খেয়ে কিছু সাইডে দিতে আছে, আবার কিছু বাস আছে। আচ্ছা, আজকে মনে করেন আমাকে এখানে দেড় ফার্ম হ্যাঁ গরু ভালো আছে না, আরেকজনে ভাড়া নিয়ে অনেক করতে আছে, হ্যাঁ লস খেয়ে যাও কিনা সাইডে দিচ্ছে, আরেকজনে ভাড়া নিয়ে করতে আছে, হ্যাঁ ভাড়া দিয়া আমার নিজেরটা মনে করি দিয়ে চুটুক হইব, আমি পরে দিলে আবার 1 লাখ টাকা ভাড়া দিচ্ছি, 1 লাখ টাকা বেশি হয়ে যাইব, তাইলে 1 লাখ টাকা বেশি হইব, তা আমার সেই জিনিসটা কি কমবো না? মনে করেন কেউ ছাড় আছে, কেউ ওই যে 1 কোটি টাকা দিয়ে কইরা ছেড়ে দিচ্ছে, আবার একজনে আবার ভাড়া লয়ে করতেছে, যেটা মনে চাইতেছে করতেছে। আচ্ছা, তার মানে জিনিসটা হলো লস হোক বা যেটা হোক, ধৈর্য সহকারে যদি করা যায় তাহলে কোনো না কোনো সময় ঘুরে দাঁড়াতে পারবে বা লাভবান হতে পারবে। আচ্ছা, তো কাকা, আমরা ধরেন যে আমাদের উদ্দেশ্য একটা যে নতুন উদ্যোক্তা তৈরি হোক বা নতুন যারা এই সেক্টরটায় আসতে চায়, তো তাদেরকে একটু ভালো টিপস দেওয়ার জন্য কিন্তু আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ গ্রামে গঞ্জে যা প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করি। তো আপনার কাছ থেকে অনেক অভিজ্ঞতা পেলাম আমরা, বা যারা নতুনরা আসবে তারাও অনেকটা পাইলো, কিন্তু এই যাবৎকালে আপনি আসলে এইখান থেকে এই যে এখন লসের বাজারেও আর অন্য কিছু কোনো কিছু করেন না, তার মানে এই দীর্ঘমেয়াদী সার লালন পালন করে কি আপনার সংসারের হাল মানে ধরে রয়েছেন, সংসার কি চলতেছে কিনা, বা এখান থেকে কেমন ফিডব্যাক পেয়েছেন আপনি এই যাবতে? মানে আমার কত লোক মানে বছরে সংসার খাই লইও 2-4টা বাড়াই তারি গরু বাড়ে, তাই মানুষটা কেউ এটা ধরা আমি জানি না, আমার ধরলো আমরা নিজেরা করি, আমার কোনো লোক নেই। এই যে আমি অনেক ইচ্ছা করছি, মনে চাইছে বাড়িতে গরুটি কাজে নিচ্ছি, তো আরেকজনের তো যে বেলা যদি করে, যদি নিজে না পারে তাইলে লোকরা রাখা লাগবো, তাইলে আর বেশি যাইব। নিজে করলে একটু প্রফিটটা বেশি থাকবে, হ্যাঁ নিজে করতে পারলে, মানুষ দিয়ে করালে আসলে ওই রকম প্রফিটটা থাকেও না, আর মানুষ তো ওরকম যত্নও নিতে পারে না। আচ্ছা, যদি কাকা এই গ্রামে যে এই প্রতিবেদনের মাধ্যমে যদি কেউ এইখানে আসতে চায় আপনার এই গ্রামে, বা আগে থেকে যদি কুরবানি গরু কেউ কিনে রাখতে চায়, আপনার গ্রামটা কিভাবে আসবে ঢাকা থেকে?
যদি এখন ঢাকা থেকে আমাদের এই দেশে আইয়ে কীভাবে আসতে হইব ধরে প্রশ্ন করা দিয়া আইয়া যদি আব্দুল্লাপুর নামে আব্দুল্লাপুরতে যদি গয় দরিগ পাঁচতলা আছে এই দরিগ এই পাঁচতলা ঠিকানা এর নাম হইল দরিগ পাঁচতলা যাম পাঁচতলা হইলে আমাদের ইয়া পাইব। আচ্ছা, কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় ফোন নাম্বারটা দেওয়া যাবে কিনা খাওয়া দাওয়া দেব একটু বলবেন। 01762591512 আরেকবার বলবেন। 01762591512। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সুপ্রিয় দর্শক, আমরা একজন অভিজ্ঞ খামারির খামার জীবনের বাস্তব গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে হ্যাঁ, যারা আগে থেকে কুরবানির গরু পছন্দের গরুটি কিনে রাখতে চান তো তারা কিন্তু চলে আসতে পারেন দড়িগাঁও গ্রামে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং সংগ্রহগুলো আপনারা চাইলে এখন থেকে গরু ক্রয় করে রাখতে চাইবেন। আলোচনা সাপেক্ষে ওনার সাথে দরদাম মিটে নেবেন, তবে উনি কুরবানি পর্যন্ত লালন পালন করে দিতে পারবেন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন, বিশেষ করে কুরবানির আগে, যে প্রায় 3-4 মাস আগে প্রতিবেদনগুলো আমাদের তৈরি করতে বলেন। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা চলে এসেছি এবং গ্রামে গঞ্জে ছুটে চলছি। এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। সামনে এরকম নতুন প্রতিবেদন দেখার জন্য বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।